नमस्कार बंधुरा चम्पास किचेने आपनादेर सबाइके स्वागत जानाई। आजकेर रेसिपि हच्छे सम्पूर्ण अनुष्ठान बाड़ीर स्टाइले टमेटो दिए कातला माछेर झोल। आजके आमादेर एई रेसिपिटा फलो करले किन्तु आपनारा चाइले घरोया जे कोनो छोटोखाटो अनुष्ठाने 80 থেকে 100 जन लोकेर रान्ना करे निते पारबेन। ताहले चलुन बंधुरा चटपट देखे नेওয়া যাক आजकेर रेसिपि। এই রান্নাটা করার জন্য আগে থেকেই কাতলা মাছের টুকরোগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা হয়েছে। সবার প্রথমেই কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দেওয়া হয়েছে 10 থেকে 12টা তেজপাতা ফোড়ন। একই সাথে দেওয়া হচ্ছে গোটা জিরে। 10 থেকে 12 সেকেন্ড তেজপাতা আর গোটা জিরেটাকে ফ্রাই করে নিয়ে এর মধ্যে দেওয়া হয়েছে বেশ খানিকটা পেঁয়াজ বাটা। একই সাথে দেওয়া হচ্ছে 3 হাতা আদা বাটা। বড় হাতায় 3 হাতা দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। একই সাথে বাটা মশলার সঙ্গে দেওয়া হচ্ছে স্বাদমতো লবণ। এখন এই সমস্ত মশলাকে কন্টিনিউয়াস নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ অবধি না আদা পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ। মশলা কষিয়ে নেওয়া হলে এর মধ্যে দেওয়া হয়েছে 3 কিলো টমেটো। প্রত্যেকটা টমেটোকে 4 টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এই মশলাটা কষানো হতে হতে ততক্ষণে অপর দিকে একটা বাটির মধ্যে নেওয়া হয়েছে বেশ খানিকটা হলুদ গুঁড়ো, দেওয়া হচ্ছে কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেওয়া হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। একই সাথে নেওয়া হচ্ছে ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলার মধ্যে জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। জল দিয়ে মশলার পেস্ট তৈরি করে নিলে এটা তেলে দিলে কিন্তু পুড়ে যাওয়ার আর চান্স থাকে না। সমস্ত মশলাকে ভালো করে গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই গুলিয়ে নেওয়া মশলাটাকে দিয়ে দেওয়া হচ্ছে কষিয়ে রাখা মশলার মধ্যে। আগে থেকে চার মগজকে বেটে নেওয়া হয়েছিল, এর মধ্যে সামান্য জল দিয়ে এটাকেও গুলে এই মশলার মধ্যে দিয়ে দেওয়া হবে। এইভাবে চার মগজ বেটে দিলে গ্রেভিতে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার আসে। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো জল। আমাদের চ্যানেল চম্পাস কিচেনের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। এতে করে আমার আপলোড করা নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবারে চুলা আঁচটাকে হাইতে রেখে ঝোলটাকে ভালো করে ফুটতে দিতে হবে। ঝোল যখন এরকম টকবক করে ফুটতে থাকবে তখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আগে থেকে ভেজে রাখা কাতলা মাছ। ঝোলের সাথে ভালো করে মাছগুলোকে মিশিয়ে দিয়ে চুলার আঁচ একদম মিডিয়ামে করে দিতে হবে আর 10 থেকে 15 মিনিট টাইম নিয়ে ঝোলটাকে ফুটতে দিতে হবে। কিছুক্ষণ ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এর উপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে বেশ খানিকটা ধনেপাতা কুচোনো। ভালো করে ধনেপাতাকে ঝোলের সাথে মিশিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে সমস্ত মশলার ফ্লেভার কিন্তু মাছের ভেতরে ঢুকে গেছে, টমেটোও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এই ধরনের একটা ঝাঁঝরি হাতার সাহায্যে মাছ আর ঝোলটাকে আলাদা করে নেওয়া হচ্ছে। এতে করে মাছ ভেঙে যায় না আর পরিবেশন করতেও কিন্তু সুবিধে হয়। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটাকে অতি অবশ্যই কিন্তু শেয়ার করবেন। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।